থ্রিলার সাসপেন্স স্টেশনে আজ আপনাদের জন্য একটি সম্পূর্ণ নতুন এবং প্রথম প্রচেষ্টা, যেটা কোনো গল্প নয় আর না তো কোনো নাটক। আজ আপনাদের জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা শাহজাহান, যা রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতার অন্তর্গত। কবিতা আবৃত্তিতে মানসী সিনহা। শাহজাহান, এ কথা জানিতে তুমি ভারতের স্বর শাহজাহান, কালোস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান, শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক। সম্রাটের ছিল এ সাধনা, রাজ শক্তি বজ্র সুকঠিন, সন্ধ্যা রক্ত রাগ সম তন্দ্রাতলে হয় হকুলিন, কেবল একটি দীর্ঘ শ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকর করুক আকাও, এই তবু মনে ছিল আও। হীরা মুক্তা মানিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা, যাই যদি লুপ্ত হয়ে যাও শুধু থাক এক বিন্দু নয়নের জল কালের কপর তলে শুভ্র সমুজ্জ এটা যে মহ হরি মানব হৃদয় বার বার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময় নাই নাই, জীবনের খরস্রোতে ভাসিস সদয় ভুবনের ঘাটে ঘাটে, এক হাতে লও বোঝাও শূন্য করে দাও অন্য হাটে, দক্ষিণের মন্ত্রকুঞ্জ রণে তব কুঞ্জ বনে বসন্তের মাধবে মঞ্জরি যেই ক্ষণে দেয় ভরি মালন চিরচঞ্চল অঞ্চল, বিদায় গধূলি আসে ধুলা ছড়ায় ছিন্ন দল, সময় যে না আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফুটায় তোল নবকুন্দরাজি, সাজাইতে হেমন্তের অশ্রু ভরা আনন্দের সাজি, হাইরে হৃদয় তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয়, নাই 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 যে সময়। হে সম্রাট তাই তব শঙ্কিত হৃদয়, চেয়েছিল করিবারে সময়ের হৃদয় হরণ সৌন্দর্যে ভুলায়, কণ্ঠে তার কিমালা দুলায় করিলে বরণ, রূপহীন মরণের মৃত্যুহীন অপরূপ সাজে রহে না যে বিলাপের অবকাশ বারো মাস, তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে, জ্যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে, প্রেমের করুণ কমলতা কুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাশানে। হে সম্রাট কবি এই তব হৃদয়ের ছবি, এই তব নবমেঘদু অপূর্ব অদ্ভুত ছন্দে গানে উঠিয়াছে অলক্ষের পানে, যেথা তব বিরহিণী প্রিয়া রয়েছে মিশিয়া
প্রভাতের অরুণ আভাসে ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে ভাষার অতীত তীরে কাঙাল নয়ন জেঠাদার হতে আসে ফিরে ফিরে তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরে আড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্য হারাই এই বার্তা নিয়া ভুলি না ভুলি না ভুলি নাই প্রিয় চলে গেছ তুমি আজ মহারাজ রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে সিংহাসন গেছে টুটে তব সৈন্য দল যাদের চরণ ভরে ধরণী করিত টলমল তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় দিল্লির পথের ধুলি পরে বন্দিরা গাহিনা গান যমুনা কল্লোল সাথে নহবত মিলয় না তান তবু পুর সুন্দরী নূপুরনিকন ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে ঝিল্লির শোনে কাদায় নিশার গগন তবু তোমার দূত অমলি শ্রান্তি ক্লান্তিহীন তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া তুচ্ছ করি জীবন মৃত্যুর ওঠা পড়া যুগে যুগান্তরে কহিতেছে কোস্বরে চিরবিরহীর বাণী নিয়া ভুলি না ভুলি না ভুলি নাই প্রিয় মিথ্যা কথা কে বলে যে ভুলো নাই কে বলে রে খোলো নাই স্মৃতির পিঞ্জর দ্বার অতীতের চিরস্ত অন্ধকার আজ হৃদয় তব রেখেছে বাঁধিয়া বিস্মৃতির মুক্তিপথ দিয়া আজিও সে হয়নি বাহির সমাধি মন্দির এক ঠাঁই রহে চিরস্থির ধরার ধুলায় থাকে স্মরণে আবরণে মরণের যত্নে রাখে ঢাকে জীবনের কে রাখিতে পারে আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে তার নিমন্ত্র লোকে লোকে নব নব পূর্বচলে আলোকে আলোকে স্মরণে গ্রন্থি টুটে সেজে যায় ছুটে বিশ্বপথে মহারাজ কোনো মহারাজ্য কোনো দিন পারে নাই তোমারে ধরিতে সমুদ্রস্তনিত বৃদ্ধি হে বিরাট তোমারে ভরিতে নাহি পারে তাই এ ধরারে জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মৃৎপাত্রের মতো যাও ফেলে তোমার কীর্তির চেয়ে তুমি যে মহ তাই তব জীবনের রত পশ্চাতে ফেলিয়া যাই কীর্তিরে তোমার বারম্বার তাই চিহ্ন তব পড়ে আছে তুমি হেথা নাই যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়ায় ধরেছে তব পায়ে দিয়েছে তা ধুলিরে ফিরায়ে সেই তব পশ্চাতের পদধূলি পরে তব চিত্ত হতে বায়ু ভরে কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা তুমি চলে গেছ দূরে সেই বীজ অমর অঙ্কুরে উঠেছে অম্বর পানে কইছে গম্ভীর গানে যত দূর চাই নাই নাই সে পথিক নাই প্রিয়া তারে রাখিল না
রাজ্য তারে ছাড়ি দিল পথ, রুধিল না সমুদ্র পর্বত আজি তার রথ। চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের গানে, প্রভাতের সিংহদ্বার পানে, তাই স্মৃতি ভারে আমি পড়ে আছি, ভার মুক্ত সেখানে নাই।